দেখো বন্ধুরা, আমি স্ট্রবেরির বাগানে এসেছি। কি সুন্দর স্ট্রবেরি! অসাধারণ স্ট্রবেরি ধরে আছে, সব গাছে ফুল আর ফুল, ফুল আর ফুল আর ফলে দেখ কি সুন্দর ভরে রয়েছে। অসাধারণ অসাধারণ, দেখো একবার তোমরা, অসাধারণ হয়েছে। আই কিছুদিন পরে এগুলো পেকে যাবে, তখন তোমরা খেতে পারবা, ঠিক আছে? তখন তোমরা খেতে পারবা। একটা গাছের দেখো কত ধরে রয়েছে, দেখো শুধু একবার।